নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল। দ্বিতীয় ম্যাচেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে কিন্তু ঢাকার আকাশ মেঘলা এবং এখনও পর্যন্ত মিরপুরের আকাশটা এখনও কিন্তু মেঘলা, সেই সাথে উইকেটটাও কিন্তু কাভার দিয়ে ঘেরা। বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ দেখার জন্য কিন্তু সকাল থেকেই দর্শকরা মাঠের সামনে কিন্তু ভিড় করছে। আমরা এখন কয়েকজন দর্শকের সাথে কথা বলবো যে এই ম্যাচে বাংলাদেশের কেমন করতে পারে এবং বাংলাদেশের যে প্লেয়াররা কামব্যাক করছে, বিশেষ করে তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, তারা কিন্তু দলে অনেক দিন পরে যুক্ত হয়েছে, তাদের কাছ থেকে কতটা ভালো প্রত্যাশা করেন। আমরা এখন একজন দর্শকের সাথে কথা বলবো। তামিম ইকবাল ফিরছে, মাহমুদুল্লাহ রিয়াদ ফিরছে, আসলে এই ফেরাটা বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল? বাংলাদেশের ফেরাটা আমাদের জন্য অনেক কাম্য ভালো হয়েছে, কিন্তু ভালো হয়েছে, কিন্তু আমাদের কথা হচ্ছে যে আমরা যে মাহমুদুল্লাহ সাইলেন্স কিলার ঢুকছে, তামিম ইনজুরি ভাই ফিরে আসছে, আমাদের কাছে অনেকটা ভালো লাগছে। বাট আমরা আশা করি না যে তামিম ভাই আবার ইনশাল্লাহ আমাদের মাঝে ফিরে আসবে। আমরা দোয়া করি যে ইনশাল্লাহ আমরা এরকম প্রভাব না ফেলুক যে ফেসবুক ইউটিউবে দেখি আমরা যে সাকিব ভাই তামিম ভাই নিয়ে মাহমুদুল্লাহ ভাই নিয়ে যে গুজব করতেছে, বিশ্বকাপে প্রভাব না ফেলে আমরা যে ইনশাল্লাহ ইংল্যান্ড নিউজিল্যান্ড এদের সাথে আমরা ভালো খেলি, ইনশাল্লাহ আমরা সেমিফাইনাল যাওয়ার চেষ্টা করব। আমরা এখন আরেকজন দর্শকের সাথে কথা বলবো যে তামিম ইকবাল আর মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়াও সৌম্য সরকার দলে ফিরেছে এবং বিশ্বকাপের আগে তাদের ফেরাটা বাংলাদেশের জন্য কতটা স্বস্তির সেই বিষয়ে কথা বলবো। বিশ্বকাপের আগে তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ দলে ফিরেছে, এটা আসলে বাংলাদেশের জন্য কতটা স্বস্তির? তামিম ইকবাল এখনও দেখা যাচ্ছে যে তামিম ইকবালের ফর্ম মোটামুটি প্র্যাকটিস কিটে দেখা গেছে যে প্র্যাকটিসে খুব ভালোই করতেছিল। দেখা যাক আজকে যদি বাংলাদেশ অবশ্যই ব্যাটিং নিতে পারে, যদি আর টসে যদি হেরে যায় সম্ভবত ব্যাটিংই পাবে, আর যদি টসে জিতে সম্ভবত ফিল্ডিংয়ে নিতে হবে। তো দেখা যাক কি হয়, কিন্তু আশা করি তামিম ইকবাল অনেক ভালো খেলবে আগের থেকে, কারণ অনেক দিন পর দলে ব্যাক করছে, তো এই জন্য আশা করি ভালোই খেলবে তামিম। আমরা আরেকজনের সাথে কথা বলবো। এই ম্যাচে গত ম্যাচে বাংলাদেশ ব্যাটিং করতে পারেনি, এই ম্যাচে যদি ব্যাটিং করার সুযোগ পায় সেক্ষেত্রে আসলে বাংলাদেশ কেমন করা উচিত? আসলে যেহেতু দলটা নিউজিল্যান্ড আর তাদের দ্বিতীয় সাথে দল নিয়ে খেলার জন্য আসছে বাংলাদেশের মাটির মধ্যে, আর এক্ষেত্রে আমাদের ব্যাটিং লাইন খুব ভালো, যেহেতু সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ আছে, তামিম ইকবাল আছে, লিটন দাস আছে। ইনশাল্লাহ আমার মনে হয় যে 300+ রান করতে পারলে, যেহেতু আমাদের বলাররা অনেক ভালো ফর্মে আছে, মোস্তাফিজ আছে, নাসুম আছে, তারপর শেখ মেহেদি আছে, তারপর তানজিমান সাকিব আছে। সুতরাং আমার মনে হয় যে 350 বা 300+ রান করতে পারলে আমাদের যেতে সম্ভব ইনশাল্লাহ। আমরা আরেকটা ভাইয়ের সাথে কথা বলবো। সামনে বিশ্বকাপের আগে আসলে এই সিরিজটা কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য? হ্যাঁ, অবশ্যই বিশ্বকাপের প্রস্তুতির জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ, এবং আশা করতেছি যে আমাদের প্লেয়াররা ভালো খেলবেন এবং তারা আমাদেরকে ভালো একটা ম্যাচ উপহার দেবেন, এবং আমরা বাকি যে দুটো সিরিজ আছে ম্যাচ আছে, আশা করি আমরা জিততে পারবো এবং বিশ্বকাপের জন্য ভালো প্রস্তুতি নিতে পারবো ইনশাআল্লাহ। আমরা আরেকটা ভাইয়ের কাছে যাব। ভাই কোত্থেকে খেলা দেখতে এসেছেন এবং আজকের ম্যাচে কেমন ফাইটিং আশা করেন? আমি মিরপুর কালসি থেকে আসছি, অর্থাৎ মিরপুর 12 নম্বর থেকে আসছি। তো খেলা নিয়ে বরাবরই পাগলামি করি, খেলাকে খুব ভালোবাসি। বিশেষ করে বাংলাদেশ টিমে নবাব ফিরেছে, অর্থাৎ তামিম ইকবাল ভাই ফিরেছে। তার কিন্তু বরাবরই কিন্তু বাংলাদেশ ক্রিকেটে খুব বড় একটা অবদান আছে। হ্যাঁ, তো সে খেলায় ফিরেছে। প্রথম ম্যাচটা বৃষ্টির কারণে বিঘ্ন হওয়ার কারণে প্রথম ম্যাচটা হয় নাই, তবে আজকের ম্যাচে অবশ্যই সে ফিরবে। ব্যাটে বলে রানের মহড়া হবে ইনশাল্লাহ। আর মাহমুদুল্লাহ ভাই বাংলাদেশ টিমে ফিরছে। প্রথম ম্যাচে দেখেছি অনেক ভালো একটা ইকোনমিক্যাল একটা বোলিং করেছে। ইনশাল্লাহ এই ম্যাচে ভালো বোলিং করবে এবং ব্যাটিং করবে, একটা ভালো অলরাউন্ডার একটা পারফরমেন্স দেখছেন দর্শকরাও বাংলাদেশের ব্যাটিং দেখার জন্য, বিশেষ করে তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, তাদের ব্যাটিং দেখার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করছে। তো প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচে যেন বৃষ্টিতে খেলা পঞ্জ না হয় সেই প্রত্যাশায় কিছু দর্শকরা। আপনারা জানেন যে বিশ্বকাপের আগে এই সিরিজটি বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এখানে ভালো করতে পারলে আত্মবিশ্বাস নিয়েই কিন্তু বিশ্বকাপে অংশগ্রহণ করবে বাংলাদেশ।